আমার হাতে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ম লক। এর পুরো বডিটাই হচ্ছে স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। বাজারে সাধারণ তালার চেয়ে 10 গুণ মজবুত। হাজার চেষ্টা করলেও ভাঙার সম্ভাবনা নেই। বডির উপরে এই কালো কালার মরিচা প্রতিরোধক হিসেবে দেওয়া হয়েছে। এই চাবিগুলো হচ্ছে ম্যাগনেটিক চাবি। এই চাবি দিয়ে শুধুমাত্র এই তালাটি খোলা সম্ভব, অন্য চাবি দিয়ে খোলা যাবে না। বর্তমানে রয়েছে নর্মাল মোডে, যা আঘাত করলে শব্দ হবে না। অ্যালার্ম মোডে আনার জন্য আনলক করে জাস্ট ঘুরিয়ে দিতে হবে, একটা বিপ শব্দ হবে। এবার লক করে দিলাম। এখন এটিকে আপনার গাড়িতে, বাড়িতে, অফিসে, দোকান, মোটরসাইকেল বা গুরুত্বপূর্ণ জায়গায় ব্যবহার করতে পারবেন। চোর এসে আঘাত করলে বা ভাঙার চেষ্টা করলে শব্দ হবে। 110 ডেসিবেলের উপরে শব্দ হবে, যা অনেক দূর থেকে শুনতে পারবেন। তাহলে আর দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার করুন সিকিউরিটি অ্যালার্ম লক।